হলো আজকে মায়ের হাতে চিড়ের পোলাও খাবো। আমার মা এই চিড়ের পোলাওটা দুর্দান্ত ভালো করে, আর কাছে যখন এসেইছে সেই সুযোগটা কি আর ছাড়া যায় বলুন। তেলটা দেখলাম মা একটু বেশি করে নেয়, আমি এতটা তেল দিই না বলে বোধহয় আমার স্বাদটা কম আসে। তেলতে একটু জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিল। শুকনো খোলায় ভাজা বাদাম ছিল, কিন্তু মা বললো চিড়ের পোলাওতে নাকি ওই বাদামটা খুব একটা বেশি স্বাদ যোগ করে না, ওই জন্য তেল দিয়ে ভাজছে। একটু বেশি করে পেঁয়াজ দাও। এত লাগবে না। লাগবে না? পেঁয়াজটা বেশ ভালো লাগে মুখে পড়ে, দিয়ে দাও মা, ওইটুকু দিয়ে দাও। এখানে আছে বিনস, গাজর, মটরশুঁটি আর ভুট্টা। অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিল। আমি একটুখানি আবার ভাজা জিরে গুঁড়ো দিই, কিন্তু মা বললো না, চিড়ের পোলাও তো ভাজা জিরে গুঁড়োটা চলে না, বরঞ্চ তার বদলে একটুখানি গোলমরিচ দিবি আর শেষে একটুখানি ঘি দিবি, তাতে স্বাদটা আরও ভালো আসে। অল্প একটুখানি কাঁচা লঙ্কাও দিল, যাতে বেশ একটু ঝাল ঝাল হয়। গোলমরিচ গুঁড়োর সাথে সাথে অল্প একটুখানি মিষ্টিও দিল, দিয়ে ভালো করে এবার দেখছি ভেজে নিচ্ছে। বাদামটাকে লাস্টে দিল। ব্যাস হয়ে গেছে,